हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल इंग्लिश ट्यूटोरियल। दिस इज़ द पार्ट वन वीडियो ऑफ लेसन 13, गोस्ट्स ऑन द बरान्डा बाय रस्किन बॉन्ड। आमार पढ़ानो तुम्हारे केमन लगजे अवश्य कमेंट करे जानियो, आर जदि भालो लेगे थाके अवश्य लाइक शेयर और सब्सक्राइब करो। लेट स्टार्ट। रस्किन बॉन्ड इज एन इंडियन ऑथर ऑफ ब्रिटिश डिसेंट। रस्किन बॉन्ड हलन एकजन ब्रिटिश लेखक। इन 1992 ही रिसीव्ड द साहित्य अकादमी अवार्ड फॉर हिज शॉर्ट स्टोरी कलेक्शन आवर ट्री स्टिल ग्रो इन देहरा। उन्नी साहित्य अकादमी अवार्ड रिसीव करें किसर जो ना उन्ना स्टोरी कलेक्शन शॉर्ट स्टोरी कलेक्शन जो जटार नाम आवर ट्रीज ग्रो इन स्टिल ग्रो इन देहरा। हिज फेमस वर्क्स इनक्लूड रूम ऑन द रूफ, अ फ्लाइट ऑफ पिजियंस, Angry River, The Blue Umbrella. The present text is an edited version of his short story Ghosts on the Veranda. तो हमारे भी गल्पटा सेम नाम ही एक शॉर्ट स्टोरी थे नेवा हुए थे। तले बे हमरा स्टोरी टा पढ़ते स्टार्ट करबो। यूनिट वन। अनिल्स मदर्स मेमोरी वाज स्टोर्ड विथ एन इनक्रेडिबल अमाउंट ऑफ फोकलोर एंड She would sometimes astonish us with her stories of spirits and mischievous ghosts. ले और अनिलेर मायर मेमोरी ते अनेक रकम फोकलोर जमा रही है। इनक्रेडिबल माने असाधारण धरनेर और फोकलोर माने होलो किछु ट्रेडिशनल स्टोरी जेगुलो बछर जेनारेशनेर पर जेनारेशन चले आसछे। सेई रकम स्टोरी जेगुलो कि ना आमादेरके बा लेखकदेरके चकित कर दित। कीसर गल्प ना स्पिरिट्स माने आत्ता और भूत प्रेतर गल्प। वन इवनिंग व्हेन अनिल्स फादर वाज आउट ऑफ टाउन एंड कमल एंड आई हैड बीन इनवाइटेड टू स्टे द नाइट एट अनिल्स अपर स्टोरी फ्लैट इन द बाजार, हिज मदर बिगैन टू टेल अस अबाउट द वेरियस टाइप्स ऑफ घोस्ट्स शी हैड नोन। तो एक दिन सन्धे बल्ला जेदिन अनिलेर बाबा टाउनर बहरे गदिन के कमल और अथर के अनिले बाड़ी इनवाइट करा तर ओपरतलार फ्लैटे रत काटानर जो से दिन और माँ मैं अनिलेर माँ और नाना रकम भूतर गल्प सुनिए। मुलिया द मेड सार्वेंट हैविंग जस्ट टेकन अ बाथ केम आउट ऑन द वेरान्डा विथ हर हेयर लूज। तो अनिल मेड सार्वेंट বা কাজের লোক তার নাম কি মুলিয়া, সেই মুলিয়া চান করে তার চুল খুলে জাস্ট বারান্দায় বেরিয়েছে। মাই গার্ল ইউ অট নট টু লিভ ইয়ার হেয়ার লুজ লাইক দ্যাট, সেড অনিলস মাদার, ইট ইজ বেটার টু টাই আর নট ইন ইট। তখন অনিলের মা মুলিয়াকে বলল যে তুমি এইভাবে খোলা চুলে বাইরে ঘুরো না, অন্তত চুলটা একটু বাঁধো। But I have not oiled it yet, said Mulia. Mulia bollo, kintu ami to chule ekhono tel diini. Never mind, but you should not leave your hair loose towards sunset. Or ma bollo, tumi kichu mind koro na, kintu sunset er shomoy kokhono chul khule ghurte nei. There are spirits called jinns are attracted by long hair and pretty black eyes like yours. To shekhane jin name এক আত্মা আছে যারা এই খোলা চুল আর সুন্দর কালো চোখওয়ালা মেয়েদের প্রতি অ্যাট্রাক্টেড বা আকৃষ্ট হয়। দে মে বি টেম্পটেড টু ক্যারি ইউ অ্যাওয়ে, তো তারা তোমাকে ভয় দেখাতে পারে বা তোমার ওপর ভর করতে পারে। হাউ ড্রেডফুল, এক্সক্লেমড মুলিয়া, হারিডলি টাইং আ নট ইন হার হেয়ার অ্যান্ড গোয়িং ইনডোর্স টু বি অন দ্য সেফ সাইড। মুলিয়া এক্সক্লেম ভাবে বলল বা চকিতভাবে বলল কি ভয়ঙ্কর বলে সে তাড়াতাড়ি গিয়ে একটা চুলে নট বাঁধলো বা গিট বাঁধলো যাই হোক আর ভেতরে গিয়ে একটা সেফ সাইডে গিয়ে রইল। কমল অনিল অ্যান্ড আই স্যাট অন আ স্ট্রিং কট ফেসিং অনিলস মাদার হু স্যাট অন অ্যান অ্যানাদার কট। তো আমি কমল আর অনিল তিনজনে মিলে অনিলের মায়ের দিকে মুখ করে একটা
কট বা খাটিয়ার উপর বসলাম, আর অনিলের মাও আমাদের উল্টো দিকে একটা খাটিয়ায় বসে রইলেন। শি ওয়াজ নট মাচ ওল্ডার দ্যান 32, ওনার বয়স 32 বছরের বেশি নয়, অ্যান্ড হ্যাড অফেন বিন মিস্টেকেন ফর অনিলস এল্ডার সিস্টার। আর অনেক সময় ওকে অনিলের বড় বোন বলেও মনে লোকে ভুল করে। ক্যান ইউ সি জিন্স আন্টি, আই আস্কড। অর্থাৎ তখন জিজ্ঞেস করলেন, আপনি কি জিন দেখেছেন আন্টি? সামটাইমস, শি সেড, কখনো কখনো। সে বলল, দেয়ার ওয়াজ আ ম্যাথামেটিক্স টিচার ইন আওয়ার লোকালিটি হুজ পিউপলস ওয়ার অ্যাবাউট দ্য সেম এজ অ্যাজ ইউ। বলছে, একজন অঙ্কের টিচার ছিল আমাদের এলাকায়, যা তোমাদের বয়সী অনেক স্টুডেন্ট ছিল। ওয়ান অফ দ্য বয়েজ ওয়াজ ভেরি গুড অ্যাট হিজ লেসেন্স। তাদের মধ্যে একটা ছেলে পড়াশোনায় খুব ভালো ছিল। ওয়ান ডে হোয়াইল হি স্যাট অ্যাট হিজ ডেস্ক ইন আ কর্নার অফ দ্য ক্লাসরুম, দ্য টিচার আস্কড হিম টু ফেচ আ বুক ফ্রম দ্য কাবার্ড হুইচ স্টুড অ্যাট দ্য ফার এন্ড অফ দ্য রুম। তো একদিন কী হলো, ও একটা ডেস্কের কর্নারে, ক্লাসরুম একটা ডেস্কের কর্নারে বসেছিল। তো ওর টিচার ওকে একটা বই কাবার্ড থেকে নিয়ে আসতে বলেছিল, যেটা একদম ঘরের শেষ প্রান্তে ছিল। দ্য বয় হু ফেল্ট লেজি দ্যাট মর্নিং ডিডেন্ট মুভ ফ্রম হিজ সিট। তো ছেলেটা সেদিনকে ভীষণ অলস বোধ করছিল সকালবেলা, ও আর ও সিট ছেড়ে উঠল না। হি মেয়ারলি স্ট্রেচড আউট হিজ হ্যান্ড, টুক দ্য বুক ফ্রম দ্য কাবার্ড অ্যান্ড হ্যান্ডেল ইট টু দ্য টিচার। তো কী করলো, বসেই ছিল ওর জায়গাতে, শুধু হাতটা লম্বা করে বাড়িয়ে দিল, যেটা কাবার্ড খুলে একটা বই এনে ওর ম্যামের হাতে ধরিয়ে দিল। এভরিওয়ান ওয়াজ অ্যাস্টনিশড বিকজ দ্য বয়েজ আর্ম হ্যাড স্ট্রেচড অ্যাবাউট 4 ইয়ার্স বিফোর টাচিং দ্য বুক। সবাই ভীষণ অবাক হয়ে গেল, কারণ ছেলেটার হাতটা প্রায় 4 ইয়ার্ডস, এটা একটা দূরত্ব মাপার একক। তো সেই 4 হাত লম্বা হয়ে গিয়ে বইটা নিয়ে এলো। দে রিয়েলাইজ দ্যাট হি ওয়াজ আ জিন, দ্যাট ওয়াজ দ্য রিজন ফর হিজ বিইং সো গুড অ্যাট গেমস অ্যান্ড এক্সারসাইজেস হুইচ রিকোয়ার্ড গ্রেট অ্যাজাইলিটি। তো সকলে রিয়েলাইজ করলো যে ওর ওপর জিন ভর করেছে, তার জন্য ওর গেমে এক্সারসাইজ সব কিছুতেই এত ভালো, হুইচ রিকোয়ার্ড গ্রেট অ্যাজালিটি। ওয়েল, আই উইশ আই ওয়াজ আ জিন, সেড অনিল, এস্পেশালি ফর ভলিবল ম্যাচেস। তো অনিল বলল, ইস, যদি আমি জিন হতাম তাহলে আমি ভলিবল ম্যাচে খুব ভালো পারফর্ম করতাম। অনিলস মাদার দেন টোল্ড আস অ্যাবাউট মুঞ্জিয়া, আ মিসচিভিয়াস ঘোস্ট হু লিভস ইন দ্য লোনলি পিপুল ট্রিজ। অনিলের মাদার তখন মুঞ্জিয়া বলে আরেক ধরনের ভূতের গল্প বলল, যারা কি না পিপুল গাছে থাকে একা একা। ওয়েন আ মুঞ্জিয়া ইজ অ্যানয়েড হি র্যাশেস আউট ফ্রম হিজ ট্রি অ্যান্ড আপসেটস টোঙ্গাস বুলক কার্টস অ্যান্ড সাইকেলস। বলছে, যখন মুঞ্জিয়া ভীষণ রেগে যায় তখন ও কী করে, গাছ থেকে নেমে এসে টাঙা গাড়ি, তারপর গরুর গাড়ি, সাইকেল, এগুলোর উপর অ্যাটাক করে। ইভেন আ বাস ইজ নোন টু হ্যাভ বিন আপসেট বাই এ মুঞ্জিয়া, কখনো কখনো বাসেও অ্যাটাক করে। ইফ ইউ আর পাসিং বিনিথ আ পিপুল ট্রি অ্যাট নাইট, ওয়ার্ড অনিলস মাদার, বি কেয়ারফুল নট টু ইয়ন উইদাউট কভারিং ইয়োর মাউথ অর স্ন্যাপিং ইয়োর ফিঙ্গার্স ইন ফ্রন্ট অফ ইট। অনিলের মা বলল বা ওয়ার্নিং দিল যে, তুমি যদি কখনও পিপুল গাছের তলা দিয়ে রাত্রেবেলা যাতায়াত করো তাহলে কেয়ারফুল থেকো, কখনো মুখ খুলে হাইম তুলো না, সবসময় মুখের সামনে একটা হাত দিয়ে রেখো অথবা একটা আঙুল দিয়ে রেখো। ইফ ইউ ডোন্ট রিমেম্বার টু ডু দ্যাট দ্য মুঞ্জিয়া উইল জাম্প ডাউন ইয়োর থ্রোট অ্যান্ড কমপ্লিটলি রুইন ইয়োর ডাইজেশন। যদি সেটা করতে ভুলে যাও তাহলে মুঞ্জিয়া জাম্প দিয়ে তোমার গলার মধ্যে ঢুকে যাবে আর তারপর তোমার ডাইজেশন সিস্টেম বা হজম শক্তিকে নষ্ট করে দেবে। তো ওয়ার্ড নেক্সট, ইনক্রেডিবল মানে আনবিলিভেবল, যেটা অবিশ্বাস্য, ফোকলোর, দ্য ট্র্যাডিশনাল স্টোরিজ অফ আ কান্ট্রি আর কমিউনিটি, মানে
জেনারেশনের পর জেনারেশন এই সমস্ত গল্প চলে আসছে, সেই গল্প ফেচ ব্রিং ইয়ার্ডস আর ইউনিট অফ ডিস্টেন্স, দূরত্ব মাপার একটা একক, ওয়ান ইয়ার্ড ইজ অ্যাপ্রক্সিমেটলি 3 ফিট, ওয়ান ইয়ার্ড মানে হলো 3 ফুট, অ্যাজাইলিটি অ্যাবিলিটি টু মুভ কুইকলি অ্যান্ড ইজিলি মানে তাড়াতাড়ি মুভ করার একটা ক্ষমতা। নেক্সট আমরা অ্যাক্টিভিটিগুলো সলভ করব। অ্যাক্টিভিটি 1, কমপ্লিট দ্য ফলোয়িং টেবিল উইথ ইনফরমেশান ফ্রম দ্য টেক্সট। তো এখানে স্টেটমেন্ট দিয়েছে, আমাদের রিজন লিখতে হবে। দ্য অথার ওয়েন্ট টু স্টে অ্যাট অনিলস হাউস বিকজ অনিলস মাদার হ্যাড ইনভাইটেড দেম টু স্টে অ্যাট নাইট ওয়েন অনিলস ফাদার ওয়াজ আউট অফ দ্য টাউন। নাম্বার বি, অনিলস মাদার টোল দেম ঘোস্ট স্টোরিজ। রিজন, অনিলস মাদার হ্যাড আ কালেকশন অফ স্টোরি উইচ ওয়ার মেনলি বেসড অন স্পিরিটস অ্যান্ড মিস্টেরিয়াস ঘোস্ট। নাম্বার সি, দ্য বয় ইন দ্য ক্লাসরুম কুড স্ট্রেচ হিজ হ্যান্ডস 4 ইয়ার্ডস বিকজ হি ওয়াজ আ জিন। নাম্বার ডি, অনিল উইশ টু বি আ জিন বিকজ অফ ভলিবল ম্যাচ। অ্যাক্টিভিটি 2, আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স। নাম্বার এ, হোয়াট অ্যাট্রাক্টস জিন? বিউটিফুল ব্ল্যাক আইস অ্যান্ড লুজ হেয়ার অ্যাট্রাক্টস জিন। নাম্বার বি, লিস্ট দ্য অ্যাক্টিভিটিস অফ অ্যান অ্যানয়েড মুঞ্জিয়া। তো অ্যান অ্যানয়েড মুঞ্জিয়া আপসেটস টোঙ্গাস বুলক কার্টস অ্যান্ড সামটাইমস বাসেস অলসো। নাম্বার সি, ওয়াই মাস্ট ওয়ান বি কেয়ারফুল ওয়াইল ইয়নিং আন্ডার আ পিপুল ট্রি অ্যাট নাইট? ওয়ান মাস্ট বি কেয়ারফুল ওয়াইল ইয়নিং আন্ডার আ পিপুল ট্রি অ্যাট নাইট বিকজ মুঞ্জিয়া ক্যান জাম্প ডাউন ইন টু দ্য পার্সনস থ্রোট অ্যান্ড উইন দ্য ডাইজেশন। নাম্বার ডি, হাউ ডিড দ্য বয় ইন দ্য ক্লাস শো দ্যাট হি ওয়াজ আ জিন? দ্য বয় ইন দ্য ক্লাস শোড দ্যাট হি ওয়াজ আ জিন অ্যাজ হি স্ট্রেচড হিজ হ্যান্ড 4 ইয়ার্ডস লং টু ব্রিং দ্য বুক ফ্রম দ্য কাবার্ড। অ্যাক্টিভিটি 3, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস বাই চুজিং অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস ফ্রম দ্য বক্স গিভেন বিলো। ইউ মে নিড টু চেঞ্জ দ্য ফর্ম অফ দ্য ওয়ার্ডস, মানে ওয়ার্ডসগুলো আমরা ইউজ করতে পারি কিন্তু এই ওয়ার্ডসগুলোর ফর্ম আমরা দরকার হলে চেঞ্জও করতে পারি। নাম্বার এ, সিন্স শি ইজ আ জিমন্যাস্ট শি হ্যাজ গ্রেট অ্যাজিলিটি। নাম্বার বি, তুহিন ফেচেস আ বাকেট অফ ওয়াটার। নাম্বার সি, ইয়র স্টোরি ইজ ইনক্রেডিবল। নাম্বার ডি, দ্য ইউটেন্সিলস আর কেপ্ট ইনসাইড আ কাবার্ড। তাহলে এজিলিটি হবে নাম্বার 1, ফেচেস হবে নাম্বার 2, নাম্বার 3 হবে ইনক্রেডিবল আর নাম্বার 4 হলো কাবার্ড। নেক্সট রয়েছে অ্যাক্টিভিটি 4, কমপ্লিট দ্য ফলোয়িং কম্প্যারিজন্স বাই কারেক্টলি চুজিং দ্য ওয়ার্ড ফ্রম দ্য বক্স গিভেন বিলো। এতে হবে অ্যাজ ব্ল্যাক অ্যাজ কোল, নাম্বার বি হবে অ্যাজ ব্রেভ অ্যাজ আ লায়ন, নাম্বার সি অ্যাজ ফার্ম অ্যাজ আ বি, নাম্বার ডি অ্যাজ জেন্টেল অ্যাজ আ ল্যাম্প, নাম্বার ই অ্যাজ প্রাউড অ্যাজ আ পিকক, নাম্বার এফ অ্যাজ গ্রিন অ্যাজ গ্রাস, নাম্বার জি অ্যাজ হার্ড অ্যাজ আ রক। হার্ড নেক্সট রয়েছে, অ্যাজ হেভি অ্যাজ লেড, অ্যাজ কোল্ড অ্যাজ আইস, অ্যাজ হট অ্যাজ ফায়ার। নেক্সট রয়েছে অ্যাক্টিভিটি 5,
Rewrite the following sentences using the adverbs given in brackets in appropriate place. তো এখানে আমাদের কিছু অপশনস দেওয়া রয়েছে, সেগুলো আমাদের সেন্টেন্সে ইউজ করতে হবে। নাম্বার এ, দিস এক্সারসাইজ ইজ টু ইজি। নাম্বার বি, দ্য ট্রেন ইজ ফেয়ারলি ফাস্ট। নাম্বার সি, দ্য বটল ইজ কোয়াইট ফুল। নাম্বার ডি, উই নিয়ারলি ওয়ান দ্য ম্যাচ। নাম্বার ই, উই আর রাদার লেট, লেট আস হারি। শি হ্যাজ জাস্ট কাম ইন। নাম্বার জি, হি নেভার মেক্স আ মিস্টেক। নাম্বার এইচ, আই অলওয়েজ গেট আপ ইন আর্লি ইন দ্য মর্নিং। আই অ্যাম ভেরি সরি যে হি ওয়াজ এনাফ ইন্টেলিজেন্ট টু সলভ দ্য প্রবলেম। সো আমি আশা করছি আমি তোমাদেরকে খুব সহজভাবে চ্যাপ্টারটা এক্সপ্লেন করতে পেরেছি আর ভালোভাবে বুঝিয়ে এক্সারসাইজটা সলভ করাতে পেরেছি। তো যদি তোমাদের আমার পড়ানো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করো, ইনফরমেশানগুলো শেয়ার করো আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকমই টেক্সচুয়াল ভিডিওস পাওয়ার জন্য। থ্যাংক ইউ।